এই সমস্ত সমস্যা যদি কেউ ফেস করে থাকেন সেক্ষেত্রে স্থূলকায় ব্যক্তিদের আমি সাজেস্ট করবো আপনি ডায়েট কন্ট্রোল করুন, ব্যায়াম করুন এবং আপনার ওজনকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। এবং ছোট বাচ্চাদের ক্ষেত্রে অ্যাডাল্ট সাথে অবশ্যই নাক কান গলা বিশেষজ্ঞের সাথে কথা বলে তা কোন স্টেজে আছে, অপারেশন করতে হবে কিনা, কি পরিমাণে সমাধান করতে হবে এটি জেনে নিন। এবং যাদের অন্যদের ক্ষেত্রে বললাম ডেভিয়েটেড নেজাল সেপ্টাম, সেক্ষেত্রেও আমরা কিন্তু সেপ্টোপ্লাস্টি নামে একটি অপারেশন করে থাকি। সেই ক্ষেত্রেও কি আপনার অপারেশনের পর্যায়ে গেছে কিনা এটা একটু টাইমে জেনে নেবেন। এবং অবশ্যই এই ক্ষেত্রে কিন্তু একজন ডক্টর আপনাকে সরাসরি ক্লিনিক্যাল এক্সামিনেশন করে আপনার নাক সরাসরি দেখে আপনাকে সাজেশন দিতে পারবে। ফোনে বা কোনো দূর থেকে কনসালটেশন করা সম্ভব হবে না।